এই হাসিনা সরকারের আমলে ইঞ্জিনিয়ার এরশাদ সাহেব মেয়র নির্বাচন করেন বিপুল ভোটে। মহানগর দক্ষিণ থেকে বিপুল ভোটে ইঞ্জিনিয়ার এরশাদ সাহেব পাস করেছিলেন। কিন্তু এই স্বৈরাচারী হাসিনার সরকারের আমলে তাকে তার ভাতিজা তাপস সাহেবের কারণে পুলিশ লীগকে দিয়ে, ছাত্রলীগকে দিয়ে, যুবলীগকে দিয়ে, শ্রমিক লীগদের দিয়ে এই ইঞ্জিনিয়ার এরশাদ সাহেবকে আপনার কেন্দ্রেতে ঢুকতে দেওয়া হয় নাই। কেন দেওয়া হয় নাই? কিন্তু দক্ষিণের প্রতিটা জনগণ ইঞ্জিনিয়ার এরশাদ সাহেবকে শতকরা 95% ভোট ইঞ্জিনিয়ার এরশাদ সাহেবের পক্ষে পড়েছিলেন। কিন্তু এই স্বৈরাচারী হাসিনা সেগুলা অবাঞ্ছিত করে ফেলেছেন। তার ভাতিজাকে, সেই দোসর হাসিনার দোসরকে এনে এই মেয়রে বসায়। কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের পরে যখন আপনার আদালতে রায় ঘোষণা দিয়েছিলেন, কিন্তু বর্তমান ডক্টর ইউনূস সাহেব তাকে সম্মানীভাবে আইনা এই মেয়র পদে তাকে শপথ গ্রহণ করানোর দরকার ছিল। কিন্তু বর্তমান ইউনূস সরকার কেন তাকে মেয়র পদে এখনো তাকে শপথ গ্রহণ করা নেয় কেন? এই বিষয়ে আমাদের রাজপথে নামা। আমরা যাবৎ পর্যন্ত ইঞ্জিনিয়ার এরশাদ সাহেবকে শপথ গ্রহণ না করানো হবে যাবৎ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। সে নির্বাচিত, আইনগত, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতিপ্রাপ্ত দক্ষিণের জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। সেই ভোটকে ডাকাতির মাধ্যমে ফেসিস্ট শেখ হাসিনা ওনার ভাতিজাকে তাপস সাহেবকে জোর করে বসাইয়াছিল। কিন্তু আমরা অতদিন ওই রাষ্ট্রযন্ত্রের কাছে হার মেনে আমরা আমাদের ন্যায্য দাবি এবং আমাদের জননেতা ইশরাক হোসেন সাহেবকে আমরা মেয়র হিসাবে বসাতে পারি নাই। এই কারণে এখন একটা জনগণের সরকার এসেছে। এই সরকারের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে আইন অঙ্গনের আইনের গেজেট পাস হওয়ার পরেও আমরা জননেতা ইশরাক হোসেন সাহেবকে মেয়র হিসাবে বসাতে পারতেছি না। যে কোনো এক কুচক্রী মহলের দুষ্কৃতিকারীদের কারণে এখন আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের দাবি আদায় করে নিব এবং যতক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের জননেতা ইশরাক হোসেন সাহেবকে মেয়র হিসাবে আমরা এই নগর ভবনে না দেখব, ঠিক ততক্ষণ পর্যন্ত আমরা নগর ভবনে অবস্থান করব, রাজপথে অবস্থান করব, এই দেশের জনগণকে নিয়ে অবস্থান করব, দক্ষিণ সিটির সাধারণ জনগণকে নিয়ে অবস্থান করব। আমরা ইঞ্জিনিয়ার সাহেবকে মেয়র হিসাবে দেখতে চাই, তার জন্য রাজপথে নামছি, রাজপথে থাকবো। সে যে পর্যন্ত মেয়র হিসাবে না আসবে আমরা তার পথ ছাড়বো না, তার পিছনে আমরা আছি, রাজপথ ছাড়বো না, রাজপথে আছি, থাকবো, তার বিদায় আমরা জীবন দিব।